আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফি জুনিয়র নাটকের এই পর্বে কি ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। এবার শুরুতেই আপনারা দেখতে পাবেন মনির বিজয় দেখে সবাই হাততালি দিতে থাকবে, কেননা মেয়ে হয়েও ছেলেদের থেকে ভালো খেলার জন্য। এরপরে খেলার আয়োজন করা ব্যক্তিটিকে মনির নাম জিজ্ঞাসা করতে দেখা যাবে। তখন মনি তার নাম মাশরাফি জুনিয়র বলতে গিয়েও বলবে না, পরবর্তীতে মনি বলবে। অন্যদিকে রুনয়নকে এবার দেখা যাবে সফল নারী উদ্যোক্তাদের পুরস্কার পেতে, কারণ এই 8 বছরে রুনয়ন তার পরিশ্রম দিয়ে কোম্পানিটিকে অনেক বড় করে তৈরি করেছেন। এরপর রুনয়নকে তার সাফল্যের গল্প বলার জন্য অনুরোধ করা হবে। তখন রুনয়নকে তার পরিশ্রম ও সফলতার গল্প শোনাতে দেখা যাবে এবং তার এই সাফল্যের পেছনে চেয়ারম্যান স্যার সাদিক সাহেব ও তার ছেলে আয়ান রয়েছে একথাও রুনয়ন সবার সামনে বলবেন। তখন রুনয়নের মনির কথা মনে পড়ে যাবে, কিন্তু তারপর রুনয়ন মনির কথা বলবে না। অন্যদিকে মনিকে এবার ডিনার সেটটি খেলার আয়োজক বিক্রি করে যেতে বলবে, কিন্তু মনি সেটা বিক্রি করতে চাইবে না। তাছাড়া মনি এবার তার চালাকিও ধরে ফেলবে, কারণ ব্যাটের মধ্যে পেরেক ঢুকিয়ে সে যে কৌশল অবলম্বন করেছে এ ব্যাপারটি মনি তাকে জানিয়ে দেবে। এরপরে ওই ব্যক্তি মনিকে অনেক অনুরোধ করার পরে মনি ডিনার সেটটি বিক্রি করে দেবে। তাছাড়া এক বকাটাকে এবার দেখা যাবে মনিকে ধাক্কা দিয়ে চলে যেতে। তখন মনিকে দেখা যাবে বকার ছেলেটাকে ধরে চরম শিক্ষা দিয়ে দিতে। এরপরে মনিকে দেখা যাবে তার বান্ধবীদেরকে নিয়ে সমস্ত মেলায় ঘুরতে এবং অনেক মজা করতে। তাছাড়া মনি এবার তার বান্ধবীদেরকে নিয়ে চুড়ি কিনতে গেলে মনির ভাই মন্ডা এসে তার হাত থেকে টাকা ছিনিয়ে নেবে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে 668তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের 668তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে 15ই ফেব্রুয়ারি বুধবার ঠিক রাত 9:30 দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন। এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।